হায় আল্লাহ, প্যারিসের মতো এমন একটা জায়গা যদি অত গরম হয় তো মিডল ইস্টের মানুষ যে কিলা আসন আল্লাহও জানেন। তো কিতা করতাম গরমের মাঝে ওরা পাগল পাগল হইয়া সবই রান্না করছি দুইটা জিনিস রান্ধি আর লগে আইসক্রিম খাইয়া ঠান্ডা হইয়ার কারণ ঠান্ডা না হইলে রান্ধিতাম গেলে মাথায় ঘুরে পড়ে যাই। তো কিতা করা বালা আসুন, আসসালামু আলাইকুম। তো সকালে ঘুম থেকে উঠছি, মুখিয়া দেখা যে রই দূর পড়ছে কিতা করতাম। তো সকালকুল নাস্তা বানাইমু আপনার রেডি, রুটি আছে আর কালকে রাঁধিছিলাম ডাইল। তো ডাইল এখন গরম গরম মারি বাইদি আমার ফুরির পিউরিও গরম গরম কারণ এটা আমি নিজে বানাইছি পিউরি। তো আমি নিজে বানাইছি, যদি আপনারা এই রেসিপি চাইন কিলা পিউরি বানাইছি না বানাইছি তাইলে আমি আদিন দিতাম পারি। তো আমার পিউরিও গরম পানির মাঝে রাখি দিমু, তো গু নরম হইব, তারপরে আমার ফুরিরে খাওয়াইমু। তো আমার ফুরিরে আমার নাস্তা আমি রেডি হইলে আর করিয়া আমরা খানির টেবিলে যাইমু গিয়া। রুটি দিয়ে আর ডাইল দিয়ে খাইতে কিন্তু যে মজা লাগে, আপনারাও এটা ট্রাই করছেন। নর্মালি এটা আমার রেগুলার খানি, আমার কিন্তু খুব বেশি ভালো লাগে যখন রুটি থাকে, ডাইল থাকে, গরুয়া রুটি থাকে, তখন আর কিছু লাগে না। তো সকালকুল নাস্তা খাইমু, নাস্তা খাইয়া আপনার গরুর সবটা গুছাইমু, বেবিরে গোসল করাইমু, গোসল করাইয়া বাকি সব কাম করিলাম। একটু বারে বার হইছিলাম, তো বারে বার হইয়া যে গরম এতে কি করে একটু বালা আছে, গরম বারে বারো নির্জান না। তো বারে বার হইয়া আবার একটু ওয়েদার দেখে আইছি, ওয়েদার কিন্তু টু মাছ হট। এরপরে গোসল উসল করিয়া দুপুরের খাওয়া লইয়া বইছি। দরকার ডাল আর শশা দিয়ে খাইমু ফার্স্টে। তো ডাল আর শশা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আমি বলে এক পিস শশা আর এক পিস ডাল দিয়ে আমি খুব মজা করে খাই। ডাল হইয়া আমার আর কিছু লাগেও না। মরিচ ভাঙ্গিয়া ভাঙ্গিয়া খাইতে কিন্তু ডাইলের লগে যে মজা, খুব বেশি মজা লাগে। কিন্তু আপনারা হলো ট্রাই করবা শশা দিয়ে। আমি তো শশা এক পিস আর ডাইল মাংস আমার উফ খুব বেশি মাংস থাকি ফেল, মাংস এটা ফেল হয়ে যায়। এরপরে খাইছি দুধ দিয়া আর আপনার কলা দিয়ে, দুধ দিয়ে কলা দিয়ে খাইতেও যে মজা লাগে। আর যে গরম একটু দুধ দিয়ে কলা দিয়ে খাইলে ভিতরে একটু ঠান্ডা হয়, ভালো লাগে। তো পেট ভরিয়া বালা করে মা খাইয়া দুধ আর কলা দিয়ে আমি খাইয়া ভাতত খাওয়া শেষ যখন যাইমু কি রান্দার। তো একটা আইসক্রিম খাইয়া খাইয়া রান্ধিমু আজকে, কিন্তু আইসক্রিম না খাইলে যে গরম, আইসক্রিম না খাইলে আমার ঠিক মুখিলা রান্ধিতাম পারবো না। তো আজকে রান্ধিমু একটা মজাদার একটা রেসিপি। তো আজকে রান্ধিমু আমি লাউ, স্বাদের লাউ আজকে রান্ধিমু। লাউর আগাও খাইমু, ডগাও রান্ধিমু, সব রান্ধিমু। আজকে লাউ হইব স্পেশালাইজ রেসিপি, হলো লাউ রেসিপি। এখন লাউ ওগুলো আমি কাটি লইমু, কাটিয়ে আপনার বাদা ওগুলো আলাদা রাখবো আর লাউর পিস পিস করবো আর আইসক্রিমও খাইমু লগে। লাউ কাটা পরে এখন কাটমু পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ আর রসুন কাটিয়া আমি রেডি করলাম, সবটা রেডি করি আমি লাউ তরকারি বানানিল। ফার্স্টে চুলায় হাঁড়ি বয়াই দিমু, হাঁড়ি বয়াইয়া আপনার হাঁড়িটা একটু হিট হয়ে গেলে আপনার গরম হয়ে গেলে আমি তেল দিলাইমু, পরিমাণ মতো তেল দিয়ে বাকি সবটা দিলাইমু। তেল একটু গরম হয়ে আইলে আমি পেঁয়াজ রসুন যে কাটছিলাম ওগুলা দিলাইমু, আপনার দোকা পেঁয়াজ রসুন দিলাইমু তেলের মাঝে দিয়া। তেল যেগুলা আপনার পেঁয়াজ রসুন ওগুলা বাজা বাজা হয়ে যাবে, বাদে বাকি সব ইনগ্রিডিয়েন্ট দিমু। তো পেঁয়াজ রসুন বেলা করে লাড়িয়া দিমু, বাজা বাজা ওয়াল লাগিয়া।
তো মশলা ভাজা ভাজা হয়ে গেছে। তো ফার্স্টে দিমো হলুদ পরিমাণ মতো দিমো আমি 1 চামচ দিছি। এর বাদে দিম বাখর আমি পুরা বড়িয়ে 1 চামচ দিছি, 1 চামচ থেকে বেশি। এরপরে দিম মরিচ, আমি মরিচ অল্প দিছি কারণ কদুর মাঝে মরিচ অল্প দেন। এর বাদে আমি দিছি স্বাদ মতো লবণ দিয়ে বালা করে মিক্স করে লাই। আর আপনার মশলা পেঁয়াজের লগে বালা করে মিক্স হওয়া পরে একটু সিদ্ধ হওয়া পরে বাকি লাউ দিলাম বা লাউ বাখর দিব। আমরা সিলেটি ভাষায় এখন হয়তো কত দিব। অন্যদিকে লাউ দিতাম যে মাছ ওগুন বাজি করলে আর তো মাছ বাজির লাগিও বয়াই দিমো। তো কড়াইয়ের মাঝে তেল দিয়া মাছ ওগুন বাজি করে লাইম। তো মাছও আমি নুন হলুদ ওটা দিয়া মাখাইয়া রাখছিলাম। মাখাইয়া বাদে এখন গরম তেলের মাঝে আমি মাছ দিলাম, দিয়া মাছ বাজি করলাম। আর ওদিকে আমি আমার কদুর যে পেঁয়াজ সিদ্ধ হওয়ার লাগে রাখছিলাম ওগুলো এখন হয়েছে না। তো আমার পেঁয়াজ বুনা হয়ে গেছে। এখন আমি আপনার দিলাইম কদু ওগুন দিলাইম বা লাউ যে একটা আপনারা কইন ওটা দিলাইম দিয়া আপনার কতটা পানি দিয়া আমি সিদ্ধ হওয়ার লাগে রাখবো। তো কদু সিদ্ধ হওয়ার পরে আমি মাছ বাজি ওগুন দিলাম। কদু ওগুন বালা করে লাড়িয়া দিয়া ডাহানে দিয়ে গুঁড়াইয়া রাখি দিব সিদ্ধ হওয়ার লাগিয়া। তো ঢাকনা দিয়ে উল্টিয়া দেখামো যেন কদুগুলো সিদ্ধ হয়েছে না। যদি সিদ্ধ হয়ে যায় তে আপনারাও মাছ দিলাম। তো মোটামুটি আমার হয়ে গেছে কদু। এখন আমি মাছ দিলাম দিয়া আমি একটু পানি দিয়া, তো কদু বেশি পানি দিই না, এটা তো পানি বার হয়। তো দিয়া লাড়িয়া আমার কদু রেডি হয়ে যাব। তো আমার কদুর তরকারি পুরা রেডি যে সুন্দর হয়েছে। তো এখন আমি আরও একটা রান্না যাইমু গিয়া। তো আমি রান্ধিব এখন কদুর বাকল। তো কদুর বাকলটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। কদুর এই যে কুসা, এই কুসাটা আপনার শুটকি দিয়ে যদি রান্ধেন তো অনেক মজা লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো লাউর কুসা আমি রান্না করার লাগিয়া প্রথমে কড়াই একটা নিমু। তো কড়াইয়ের মাঝে হালকা তেল দিমু, তেল দিয়া আমি একে সবটা দিলাইমু। তো তেল গরম হওয়ার পরে আমি পেঁয়াজ রসুনের পেস্ট করছি। তো পেঁয়াজ রসুনের পেস্টও দিলাম। পেস্ট দিয়া বাদে পেস্টও হালকা ভাজবো। ভাজা পরে আপনার বাকি সব মশলা দিলাম। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আমি এখন সব মশলা দিলাইয়া। তো ফার্স্টে 1 চামচ হলুদ দিমু, হলুদ দিয়া বাদে 1 চামচ আপনার লবণ দিমু, লবণ আর মরিচও দিমু, মরিচ দিয়া একটু বাহর দিমু। সবটা দিয়া বালা করে মিক্স করিয়া লাড়িয়া আপনার একটু পানি দিমু, দিয়া মশলারে কষাইমু বালা করে। তো মশলা কষানি পরে আমি এখন আপনার শুটকি দিলাইমু। তো আমি দিছি ওটা বাইং মাছ আছে না, তো বাইং মাছের শুটকি দিছি। এটা শুটকি দিয়া কিন্তু আপনার এইগুলা কষাইতে খাইতে খুব মজা লাগে। তো আমি আবার লাউ কষার মাঝে একটু আলু দিছি। তো লাউ কষা আর আলু খাইতে কিন্তু অনেক মজা লাগে শুটকি দিয়ে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আমি বালা করে সিদ্ধ করবো আপনার শুটকি সিদ্ধ হওয়ার পরে আমি বাকি সবটা দিলাইমু। তো শুটকিরে বালা করে কষাইছি। তো শুটকি কষানি পরে এখন আমি লাউ আর আলু যে আছে ওগুলা বালা করে দইছি। তো ওগুলা দিলাই মৌদহক্কা আমি কাটিয়া রাখছি কুচি করে। এখন আমি দিলাই আর দিয়া এখন বালা করে লাড়িয়া ডাঙনা দিয়ে গুড়িয়া রাখি দিমু। আমার সিদ্ধ ভাল লাগে লাউ, তো একটু পানিও দিমু, দিয়া আপনার একলগে গুড়িয়া রাখি দিমু। এখন আমার কুসা এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন কাঁচামরিচ বাঘর পাতা দিলাইমু, বাঘর পাতা দিয়া আমি ওদের রেডি করে লাইমু। তো আরও কিছু সময় আমি চুলার মাঝে রাখিয়া আমি নামাই লিমু। তো বাঘর পাতা দিলাইছি। তো বাঘর পাতা একটু সিদ্ধ হইতে করি আর একটু কাঁচামরিচটা মিক্স হইতে করি আমি একটু রাখমু চুলার পারো। তো রাখিয়া এখন ওদক আমার পুরা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগে। আপনারা আবার ট্রাই করে দেখবো। লাউ এমন একটা জিনিস, লাউ দিয়ে সবটা করা যায়। লাউর কোনো কিছু ওয়েস্ট হয় না। একদিন লাউর পিছিয়ে দিয়ে আমি আপনার রেসিপি বানাইয়া দেখাই মধ্যে। যাতে ভালো থাকুক। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।